হাবুলদা বিয়ারের লম্বা জগটা এগিয়ে দেন। খাও, আস্তে আস্তে খেও, মাংসের বড়া আসছে। তেতো বিয়ার, কিন্তু তার গন্ধটা বড় মিষ্টি। আমি আস্তে আস্তে খেতে থাকি, ভালো লাগতে থাকে। মাংসের বড়া মুখে তুলি, পেঁয়াজ খাই, পাঁপড় ভাজা দাঁতে ভাঙি, বিয়ারে চুমুক দিই, ভালো লাগতে থাকে। বহুকালকার পুরনো অভ্যাসগুলি, স্মৃতিগুলি খুলে পড়ে যেতে থাকে। সেও এক রকমের বসন খোলা। বিয়ারের ওপর আমার মনটা ভাসতে থাকে। বাজনাটা থামে, নাচের দলটা মিলিয়ে যায় অন্ধকার কোণে কোণে। বাজনাটা থামতেই আমার রক্তের তাল থেমে যায়, যেন দম বন্ধ হয়ে আসে। ঠোঁট থেকে বিয়ারের ফেনা মুছে হঠাৎ চেঁচিয়ে বলি, বাজাও। সঙ্গে সঙ্গে ঘরের আলো পাল্টে সবুজ হয়ে যায়, বাজনা বেজে ওঠে। পাগলের মতো বাজতে থাকে। সমস্ত বিদেশকে, অচেনা পৃথিবীকে, পাহাড় সমুদ্র অরণ্যকে, আদিমতাকে ঘুরিয়ে এনে আছড়ে ফেলতে থাকে নাচঘরের মেঝে। চারদিকে মানুষেরা দুলতে থাকে, কাঁপতে থাকে। আমি দেখি এ যেন কয়েক হাজার বছর আগেকার পৃথিবীর আরণ্যক ছায়া। গাছের ফাঁকে ফাঁকে বন্যোৎসব, মানুষেরা শিকারের চারদিকে ঘুরে ঘুরে জয়ের নৃত্য করছে। এখানে কেউ কারো নয়, যে যাকে চায় সে তার। অধিকার বোধহীন এ এক অবাক উৎসব। চিতাবাঘের মতো সতেজ একটা ছেলে লাফ দিয়ে ভেসে এলো। তার মুখে দাড়ি, চৌকো চোয়াল, বিশাল কাঁধ, মুখে একটা বোধহীন লোল হাসি, মুখের চামড়া এবড়ো খেবড়ো, তাতে ব্রোঞ্জের মতো একটা রং, চোখ ঝিকোচ্ছে। কোন অন্ধকার থেকে সে উঠে এলো কে জানে। তামাটে রঙের ভীষণ চাপা প্যান্ট ফুঁড়ে ফুলে আছে তার সবল উরু। ঘন নীল শার্টের খোলা বোতামের ভেতর দিয়ে তার রোমশ বুক দেখা যাচ্ছে। সেই বুকে একটা সোনার চেনে ঝুলছে ক্রুশ। সে আমার টেবিলের উপর ঝুঁকে অনায়াসে বিনা দ্বিধায় স্পর্শ করল আমার কনুই। ফিসফিস করে আবেগের গলায় বলল, মিস, ও মিস, কাম অন, আজ তোমার দিন, আজ তোমার দিন। এতটুকু দ্বিধাবোধ করি না। স্মৃতি নেই, বোধ নেই, কেবল দ্রিম দ্রিম করে বুকের ভিতরে যুদ্ধের বাজনার মতো কি যেন ডাকে। উতরল সমুদ্রের মতো তার ডাক, স্তম্ভিত পাহাড়ের মতো তার আকর্ষণ, হাজার বছরের শ্যাওলায় সবুজ অরণ্যের মতো তার টান। অচেনা বিদেশ, অচেনা মানুষেরা চারদিকে। আমি তো কারও নই, আমার তো কেউ নেই, শুধু আছে মুহূর্তগুলি। আমি উঠে দাঁড়াই, বিয়ারটা ধরেছে আমাকে। মাথাটা ঘোরে, পা টলে একটু। ছেলেটা দুই বিশাল হাতে পাখির মতো আমাকে তুলে নেয়।